हम लोग रेडी जाने के लिए। হ্যালো গাইস, তো নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আর আমি রেডি, এখন 8টা বাজে। আর যেহেতু লাস্ট দিনে দেখা করতে এসেছি, কষ্ট লাগছে। থাকো তোমরা। তো আমরা প্রধান পাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এনজিপি পর্যন্ত আমরা টোটোতেই যাচ্ছি। তো সেখান থেকে ট্রেন নিয়ে নিব। আর চলে এসেছি এনজিপি। কতদিন পরে আসলাম বলো। বুনু বাবা কতদিন পরে আসলাম ভাই। হ্যালো গাইস, প্রায় 1.5-2 বছর পর আমি এনজিপিতে এলাম। তো আজকে ফ্যামিলির সঙ্গে যাব আমার ঠাম্মি বাড়ি, মানে জেঠুর বাড়ি। বাবার ওটা বাপের বাড়ি ধরতে গেলে, জন্মভূমি। বাংলাদেশে জন্ম হয়েছিল, কিন্তু হচ্ছে এটা জন্মভূমি, এখানে পালন হয়েছে। তো চলো আপডেট পেতে থাকো। আমরা এখন ট্রেন ধরবো, হলদিবাড়ি প্যাসেঞ্জার। হ্যালো গাইস, আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। আমার পাপা তো এখন ট্রেন থেকে নামলাম। কাউকে দেখা যাচ্ছে না। ট্রেন এখানে দাঁড় করিয়ে দিল আমাদের জন্য। আর এখন আমরা যাব মঙ্গলঘাট থেকে কচুয়া। কাজ করছো? হ্যালো বন্ধুরা, তো আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, তো এই জায়গাটায় আসলাম কারণ এই যে দেখা যাচ্ছে পিছনে লোকটি আসছে, এটা হচ্ছে আমার ঠাম্মার বাপের বাড়ি। তো এটাই দেখতে আসলাম। এখন তো এখানে ঢুকবো না, আগে তো চিনতাম না, বাবা চিনিয়ে নিয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কচুয়া বলে এই জায়গাটাকে। তো এখন বাঁধের মধ্যে দিয়ে এদিক দিয়ে হেঁটে যেতে হবে। আমরা সবাই যাচ্ছি, বাবা আগে। রে মাকে দেখা যায় না? দেখা, হ্যাঁ দুদিকে দেখো, গ্রাম বাংলা যাকে বলে পিওর। এখন তো আমাদের শহরে তো দেখাই যায় না। মাছরাঙাই মনে হচ্ছে। বাঁধ, পাহাড়ের মতো বাঁধে উঠলাম, দেখিস। তো মেনলি বাঁধে পৌঁছে গেছি। ওই যে ওই বাঁধটার পেছন দিকটায় নদী আছে। আর এখন যাবো। বাই, পরে রাখতে দিচ্ছি। বৃষ্টি বাদলের দিনে গ্রামে এসে মজা। কেমন মজা? এই যে জল, রাস্তাঘাট এগুলো সব পাকা করা রাস্তা ছিল, বাট বৃষ্টির জন্য ওই অনলাইনে পাস করা ইঞ্জিনিয়ার বানাইছে, তো ওই জন্য এরকম অবস্থা রাস্তায়। না, অনলাইনে পাস করা ইঞ্জিনিয়ারই বানাইছে। আর কি বলবো, এরকমভাবে কোয়ালিটি ভালো দেয় নাই জিনিসপত্র। এই যে পাট ছুলে ছুলে এখানে দাঁড় করিয়ে রেখেছে। তুই যা করতেছিস সব ভিডিও তুলতেছিস।
ওই যে আমাদের বাবা আগে যাচ্ছে, আর আমরা হাঁটতে হাঁটতে ফাইনালি পৌঁছে গেলাম পিসি ঠাম্মির বাড়ি। তো ওই যে সামনে যার সঙ্গে মা কথা বলছে সে হচ্ছে আমার মার জেঠির বোন। তো যাই হোক, আমার মার বাবা সম্পর্কে কিন্তু মানে রিলেটিভ হয়, আগাগোড়াই রিলেটিভ ছিল দূর সম্পর্কে। তো তারপর তাদের মধ্যে তাদের বিয়ে হয়। যাই হোক, আর এখান দিয়ে এটা হচ্ছে আমার ঠাম্মি বাড়ি, পিসি ঠাম্মির বাড়ি। তো আমরা সেখানেই যাচ্ছি। সেখানে কাকু রয়েছে, 2 কাকু, 1 পিসি। আর সেই পিসিটার নাম মনসা, আমার মায়ের নামে। তো সামনে ওরা মনসা পূজাও করে, সামনে মা মনসার ছবি রয়েছে, মানে মূর্তি রয়েছে। মনসা ঠাকুরের মঙ্গলচন্ডী বললো মনসা ঠাকুর না মা। আর ওই দেখা যাচ্ছে আমার ঠাম্মি। আর দেখা এত বয়স্ক তাও কিন্তু উনি হাঁটছেন দিব্যি। যাই হোক, ওখানে কাকু দুধ দোয়াচ্ছে। আর এটা হচ্ছে পুকুর ওদের, এখানে প্রচুর মাছ হয়। এই যে আমরা খাচ্ছি এখন। তারপর শেষে আমরা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে সকাল থেকে কিছু না খেয়ে আসার ফলে এখন পিসি বললো একটু কাঁঠাল আর এসে মুড়ি খেতে। তো এই যে নাটক মারছে, এই হচ্ছে আমার বোন। সব কিছুতেই নাটক বেশি। এইভাবে কে খায়? আঠা লাগবে বড়, ঠোঁটে বেশি ঢুকায় না পুরোটা, মুখে ঢুকায় দে। আকা ছাড়ে দাও মা, নিনজা টেকনিক। শুই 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 শুই। এখানে পিসি হলো মনসা পিসি। ইনি তো মনসা পিসি কি করছে, চাল ভাঙাচ্ছে। এটাকে ঠিক কি বলে জানি না, তবে এটা সিদ্ধ করা চাল শুকিয়ে দিচ্ছে। এটা শুকানোর পর তারপর ভাঙাবে। এটা এসে গাছ থেকে পেরে নিয়ে তারপর কি করো? যাই হোক, গাছ থেকে পাড়ার পরে তো সিদ্ধ করে না, তারপর কি করো? হ্যাঁ, কাটো, কাটে নিয়ে ধানটাকে আলাদা করো, কইটে নিয়ে তারপর কি করো? সিদ্ধ করো। তার আগে শুকাও না? আসো, এদিকে আসো, আসো। আর এখানে চলে এসছে শহর থেকে চাল ভাঙাতে। মা এখানে এই রাউন্ডটা ওরা সবকিছু করবে, মানে যা যা ধান একই, মানে দুইটা ভাগে করবে, মানে চাল এরকম ভাবে ছিটিয়ে দেওয়া। তারপর এখানে দেখলাম আসার সময় আমরা খাইছি, তোমাকে অনেক ডাকা হয়েছে, তুমি শুনো নাই, সেটাও করবে। শখের বিষয়, সব করবে। আর এখানে বাবা খাচ্ছে কাঁঠাল। বাবা তো ফল ফেভারিট বাবার। আর পিসি বলে কথা, পিসি বাড়িতে এসে কিছু না খাবে, তো বাবাও কাঁঠাল খাচ্ছে। ও তো সবার আগে। আর এখন আমরা যাচ্ছি যাদের বাড়ির উদ্দেশ্যে এসেছি, ঠিক সেই বাড়িতে, অর্থাৎ সুজিত দাদের বাড়িতে। তো যেতে যেতে অনেক কয়েকজনের সঙ্গে পরিচিত দেখা হয়ে গেল। মোটামুটি এই বাঁধ জুড়ে যত বাড়ি রয়েছে বেশিরভাগ আমাদের আত্মীয় হয়। তা আমি তো চিনি না, যেহেতু আমি জন্মের পর থেকে এখানে খুব কমই এসেছি, মানে 1-2 বার হাতে গুনে, তাও সেইভাবে কারোর সঙ্গে পরিচয় হয়নি। তো এবার আমি যাচ্ছি আর এক একজনের সঙ্গে পরিচয় হচ্ছে। কালকে সবচেয়ে বেশি
দেখা হবে সব আত্মীয় স্বজনদের সঙ্গে। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি সুজিত দাদের বাড়ি। তো এখন আমরা ভেতরে যাচ্ছি, চলো। আর এটা আমার রাজীব দাদা। কি হচ্ছে? সে হাই, হাই বলো, টাকায় দিকে টাকা তুই। এই যে এটা হচ্ছে গুরুদেব। চুপ কর। আর এটা হলো সুজিত দাদা। হ্যাভ ফান। গার্লফ্রেন্ড? হ্যাঁ, গার্লফ্রেন্ড। যা আমি আসতেছি নাম। তো আমরা, এটা তিস্তার চর। আগে এই পর্যন্তই জল ছিল তিস্তার, ভালো জল ছিল। তো এখন চর তিস্তা বের হতে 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 অনেক দূর চলে গেছে। এখান থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে চলে গেছে তিস্তা। তো চলো এখন আমরাও নামবো। এখন আমি নিয়ে একটা ফুল। তো এখন আমরা তিস্তায় যাচ্ছি মাছ ধরতে। কি সুন্দর না? কালকেও আসবো। হ্যাঁ, কালকে জামা কাপড় নিয়ে ডাইরেক্ট এখানে চলে আসবো। কি সুন্দর না? সেই সুন্দর। ওই পাশে এটা কত দূর? ভাগ ভাগ হয়ে গেছে না রে? বাবাকে নিয়ে আসলে ভালোই হতো। মহালয়ার দিন তো এইসব জায়গায় শুটিং হয় না? হ্যাঁ, দেখি এবার দেখ, দেখছিস? চারপাশের ভিউটা দেখাবো তোমাদের। সো আজকে সারাদিন পরে এখন আমরা সময় পাচ্ছি। তো এই হলো, আরে কেউ আসে না কেন, এটা আবার কেমন কথা? তো এখন আমরা আমার ছোট কাকুর বাড়িতে আছি। আর এটা হলো আমার তোমার বাবার নাম দীপু কাকু, দীপু কাকুর মেয়ে। তুমি নাম বলো তোমার? মান্টি। মান্টি, সে হাই। হ্যাঁ, আর এটা হলো ওর বোন। কি তোমার নাম বলো?
রিঙ্কি, ওর নাম। ও খুব শাই, মানে ক্যামেরা শাই যেটা দেখা যাচ্ছে। আর এ হচ্ছে আমার হচ্ছে তুষ্টু কাকুর মেয়ে, ওর নাম ভালো নাম কি, দীপশিকা, দীপশিকা না দীপশিখা, দীপশিখা ওর নাম। আমার বোনও আছে, ও তো শুরু উঠবেই না, এই যে এখানে। তো সন্ধ্যাবেলা আড্ডা চলছে, আর আড্ডা দিতে দিতে আজকে ব্লগটা শেষ করছি। তো ধন্যবাদ সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য, আর হচ্ছে সাবস্ক্রাইব করবে অবশ্যই। থ্যাংক ইউ।